আসসালামু আলাইকুম। এই যে দেখেন একটা ফলাইনের বিছানা কে আক্কা মানে কে ক্লিকে দিয়েছে ঘুরতে আছে, ঠিক আছে? তুই ফলাইন তুই ধরে লে দেখা এটা দায় ভাই কি হইব? তুই মাছ লবি? মিথ্যা কথা বলিস কে? তুই মিথ্যা কথা কই? মিথ্যা কথা না দেখি। তোর আকাম আছে? না নাই। তো কাট দে, কাট দেখানো লাগবে। কাট দে, আকাম হলে কাট দে। তুই কে বাড়া? এ বেটা, এই যে এই এলাকার বড় অফিসার আমি। দেখা দেখা এ কাট দে, কাট দে, গাট গাট কাটের কথা কই। কাট কাট কের কাট কাট আছে তোমার? কাট আছে না থাকলে দেখা সাইরা কাট করে লমু। এটিএম কার্ড আছে আমার কাছে। এ নকল নকল, অরিজিনালটা কই? এই আমার কাছে আছে কার্ড। কই এই যে কার্ড। এর বিড়ি তোমার কাছে আছে? অবশ্যই আমি কার্ড সব সময় পকেটে করে নিয়ে ঘুরে বেড়াই। এই যে এই আইডি কার্ড, আইডি কার্ড আছে, আই কার্ড। বে তোমার কি আছে? এই নাসিবে তোমার কার্ড আছে নি? অবশ্যই কার্ড লয়ে তো চলি। এই যে হিরো খান, তুমি ডুপ্লিকেট জিনিস লে করো, তোমার তো পুলিশে ধরে লাতে কি অবস্থা হইব? আজকে মামা আমারে ভিডিও করতেছে, আমি মামারে ভিডিও করতেছি। করো করো করো, ভাইরাল করে দাও, ঠিক আছে? মাসে মাসে লক্ষ লক্ষ টাকা। শুনে এই যে দেখো